বাবু রেট এখানে কেনা দাম 20,000 পড়ছে। আচ্ছা আজকে রেট না এটা রেটের পার্থক্য একই এটা ওটা একই। আচ্ছা আর সেটা এটা 17 মানে ওইখানে ফেলে দিলে ওইখান থেকে চলে যাবে না উঠবেনি না একটা রেঞ্জ স্পট মাল হয় এই ধরুন বিক্রি হয়ে গেছে এটা একটা টিপটিপানি একটা দাগ এরকম একটা রেঞ্জ স্পট মাল দেবে এটা পুরাইও হয়তো ভালো বা এরকম মাল বাবু ওইটা ঠিক আছে নম্বর দিকে তাই তো হ্যাঁ একটু এরকম হবে মাখা হবে পুরাই বেশি আর ভালো ওটা ভালো ভালো এই ভালো এখন যে কাজটা করবো তাতে এটা দিয়ে হবে এইটা দিয়ে হবে একটু বেছে বেছে নিলে এটা তো আমার ইটের পোড়টা ঠিক থাকলো পুরাইটা ঠিক থাকলো আওয়াজটা দেখছেন শুনুন না এটা একটু শক্তপোক্ত আছে মনে হচ্ছে ওইটাও শক্তপোক্ত এই যে 1 নম্বর টিকেট এটা 2 নম্বর টিকেট ওটার সাথে ডিফারেন্স কি এটা ওটা একদম সোজা সাইজগুলো একদম সুন্দর সুন্দর একটু ব্যাকা কোনটা তোড়ানো এইটা হ্যাঁ ওই নিজে লাগছে আর কি ধরুন এই যে এগুলো বাদ দিয়ে দিবে যখন এই যে এটা ব্যাকা এটা বাঁক না তাতে অসুবিধা কি আছে ওটা তো তুমি পাত মানে এখন পেতে রাখ হবে এইটা লংজিভিটি অনেক অসুবিধাটা কি বলছি এটা তোমার মশলা বেশি খাবে ও হ্যাঁ সেই মশলাটা মশলা এমন কিছু খাবে আরে এমনি এমনি কিছু আউটইট লাগবে এখানে সেখানে পাতাপাতি অনেক কিছুতে লাগবে সবথেকে ভালো এই যে এইগুলো একটু ডিস্টার্ব থাকে মশলা খুব বেশি যাবে না অসুবিধা নেই তাহলে এইটাই নিলে ঠিক আছে এইটা আপনারা নিয়ে যে গিয়ে ওই কাজটা করি নাকি হ্যাঁ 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 এইটা কত করে বলছিল আপনাকে রে আচ্ছা হ্যাঁ তাহলে মালিকের সাথে কথা বলে নিলেই আপনি এক কাজ করেন এখনই ফোন লাগিয়েছেন মালিক কোথায় না মালিক বাড়ি চলে গেছে মালিক নেই এটা কি 2 নম্বর পিকেট এটা 2 নম্বর পিকেট ওরা যে বললো সব 1 নম্বর পিকেট মানে হচ্ছে ভালো করে পোড়া হ্যাঁ 1 নম্বর পিকেট মানে হচ্ছে ভালো পোড়া সাইজটাও ঠিক ওইটাই ঠিক থাকে তো দামের ডিফারেন্স অনেক হচ্ছে 3,000 টাকা মানে 1,500 টাকা করে বেশি 1.5 টাকা করে বেশি তাই তো আপনার এইটাই ঠিক আছে নিচের জন্য এইটা ঠিক আছে ওনাকে বলুন বলে আমি 1 নম্বর পিকেটটা তো আমি সুপার স্ট্রাকচারে লাগাবো উপরে লাগাবো এখন ওই ট্যাঙ্কি ফ্যাঙ্কিগুলো বানাবো 2 নম্বর পিকেটটাই নিয়ে যাচ্ছি ওইটা তাহলে আমি আজকে করে যাচ্ছি কাল সকালে পাঠিয়ে এটা বলে
এখান থেকে নিলেও হবে, হুম? এই ইটটা নিলেও হবে। ওটা এরও পড়বে। ওটা কীরকম? ওটা 2 নম্বরই, 2 নম্বরই। ওটা 2 নম্বর কিন্তু পিকেট নয়। না পিকেট না, মানে ফ্রেশ মালটা আর কি, আচ্ছা, মানে পড়ায়ও ভালো, সোজা সাপটা সব। আর এটা 2 নম্বর পিকেট অর্থ এটা আরও একটু বেশি পুড়ে গেছে, উড়েছে, তার জন্য একটু বেঁকে গেছে, মানে স্ট্রেংথটা ওর বেশি আর কি। এর স্ট্রেংথ বেশি সবসময় পিকেট। তা ওটা থাক না, মশলা বেশি খাবে। হ্যাঁ, পরে তখন যখন বেশি কাজ হবে তখন 1 নম্বর পিকেট দিয়ে তখন হ্যাঁ চিন্তা ভাবনা। 1 নম্বর পিকেট কখন হবে জানেন তো? ওই যে নিচে যে টাইমের উপর থেকে যে একটা 4 ফুট বাইরের দিকটা আমরা গাঁথবো, ওইটা একদম 1 নম্বর ফ্রেশ গেট মোটামুটি দিয়ে আপনার নোনাটা চিন্তাতে, ওইখানেই লাগে, হ্যাঁ, বুঝেছেন তো? নোনাটা আপনার ওইখান থেকেই ধরে। চিন্তাতে যেখানে যেটা ভালো দিলে হয় সেটাই আমি সে বলে করুন। দেবো। আবার একবার সেই কৃষ্ণামাটার ইট কত করে কি চলছে একবার দেখে আসুন। কোথাকার? কৃষ্ণামাটা এই কাপাস ফেটে। হ্যাঁ, এখন আপাতত শুরুটা হয়ে যাক হ্যাঁ নাকি? এখন শুরু হোক, ওইটাও একবার সময় করে আপনারা দেখে নেবেন, একবার গিয়ে কি রেট ফেট চলছে দেখে নেবেন। আচ্ছা, সাবমার্সিবল যে বসবে, হ্যাঁ আমার মা বলছিল বাবার ঘরে আছে আর কি, চারদিকটা মোটামুটি বেড়ি করে ওর উপরে ঢাকনা দিতে বলেছিল। সাবমার্সিবল একটা চারদিকটা বেড়ি করে ওর উপরে একটা ঢাকনা সিস্টেম করে দিতে বললো আর কি। ও না, সেটা সেই ছোট করে করে তার উপর চাপা লাগিয়ে দেবে। হ্যাঁ, সে ঠিক আছে। তো চলে বলছে আমি আপনার জন্য বসে বসে চলে আসবো। আচ্ছা ঠিক আছে। আর বলছে একটু এটা আপনার আচ্ছা আর ওইটা আমি বললাম যে এটা ইংলিশ বলে আছে, বলছে হ্যাঁ দাম দেবে। জল পরিষ্কার মানে দাম দেবে। আর ওইটা যেমন জিজ্ঞাসা করলে দামটা এটা 2 নম্বর পিকেটটা ওইটা কত 17 বললাম না, ওইটা নেই, ওইটা ভালো না। এটাও নেওয়া যেতে পারে, ওটাও নেওয়া যেতে পারে, যদি ওইটাও নিয়ে নিই, ওইটাই নিয়ে নিই, ওটা ভালো পুরাই আছে, অনেকদিন থাকবে। হ্যাঁ ওইটাই তাহলে বাবু কাল সকালে 2000 একটু পাঠিয়ে দেবো। কোথায় যাবো? এই যে টাউন থেকে হাতির মোড়ে সোনাঝুরি ওই ভ্যানওয়ালারা চিনবে না। 1500 টাকা। 2000 দুটো গাড়ি চলে যেতে হবে, তিনটে ভ্যানে যাবে। হ্যাঁ 168 করে একটা 3টে ভেঙে আমি দেখে দিয়েছি। হ্যাঁ মানে আমরা 1500 টাকা দেবো 2000 ইটের উপর, তাই তো? তাই তো ঠিক আছে। হ্যাঁ ওই আমার ওই হাটির মোড়ে একবারে গিয়ে ওই ভ্যানে ফোন নাম্বার, হ্যাঁ হাটির মোড়ের একবারে এইটা দিয়ে যে যাবে, একবারে হাটির মোড়ে 3 মাথা ওই বাম দিকের রাস্তাটা ঢুকে ওই ভেতরেই ওই সোনাঝুরি, একবার ওই বাজারের পেছনটা, হাটির মোড়ে যে হাটটা বসে ওইটার পিছনে, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ স্যার বলুন। ওদের ওই অ্যাবাকাসের একটা পরীক্ষা চলছে আর কি, ওটা হচ্ছে, আমরা বেরিয়ে এসেছি আর কি, পরীক্ষাটা দিচ্ছে আমরা বেরিয়ে এসেছি। আজকের তাহলে আমি একটু জিজ্ঞাসা করে আপনাকে বলছি। আমরা এখন বাইরে আছি আর কি, বুঝলেন স্যার। আমরা আর তাও ঘন্টাখানিক তো লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি জেনে বলছি আর কি। ঠিক ঠিক আছে, হ্যাঁ।
কোথায় গেল? হ্যাঁ, কোথায়? ওখানে। হ্যাঁ, কালকে সকালে, আজকের সকালে ভালোই হয়েছে একটু। এই যাওয়া কাজে একদম বাড়ির মতো বালি সিমেন্টে করা হয়, তা পাঁচ দিয়ে করা আর কি। বালি সিমেন্টটা রাখতে পারবে, এইটা সেন্টারে লাগানো আছে। চিমনিটা সেন্টারে লাগানো আছে। ওই জন্য অনেক জল তারা আর বুঝতে পারছে না, মানে বানাতে পারছে না। কাল করে খাবে, যদি সময় দেখায় কাল নেই। আরে হাতে দেখতে পাচ্ছেন ওখান থেকে ইট বেরোচ্ছে, এবার নতুন ইট আবার সাজানো হচ্ছে। এই যে নতুন ইট সাজাচ্ছে, কি অবস্থা! ও চিমনিটা কতটা এরিয়া বুঝতে পারছো? সেই চিমনি পর্যন্ত এরিয়া। সেটাই। বিশাল বড় ঘটা, বিশাল বড় ঘটা। বাইরে না চলবে।
হ্যাঁ, দামের উপরে এরপর মানুষ একদম বছরের এই সময়টা হয় না, এই তৈরি তো সবসময় হয় না। এবং বহু ঘর হয়ে যাবে বানিয়ে বানিয়ে। হ্যাঁ, আরো যত দেরি করবে তত বাবা প্রবলেম হবে। হুম, তাহলে যত দেরি করবে ততই প্রবলেম বাড়বে, তো কম নয়, তাই না? কি নাম আমাকে দিন? না, আপনাদের ওই লোনের সময় ওইগুলো লাগে। হ্যাঁ, যেমন কেটে রাখুন, ও চালান আবার তৈরি করে ওনার নামে করে রাখুন। আর ফোন নাম্বার আপনারা তো আসবেননি, আমার ফোন নাম্বার দিয়ে রেখে দেবেন। আমার ওই 96 নাম্বারটা দিয়ে আছে, ঠিক আছে? বসুন। কতটা কি কনসিডার করে আমাকে এখন বিকাশবাবু বলছে ওখানে ম্যানেজার আছে, আপনাদের ওয়েট করে করে তো চলে আসলাম, যান ম্যানেজারবাবু আছে, সব করে দেবে, আপনার কোনো অসুবিধা নেই। ম্যানেজারবাবু কী করে জানি 300 টাকা কম দিন। কি নামে হবে বলুন? মঞ্জু সাউ। মঞ্জু সাহু। আচ্ছা, 13 মোড় সোনাঝুরি। 13 মোড়, জায়গাটা ব্রজনাথ চক পায় না? হ্যাঁ, বজনার চক। লিখে রাখুন 13 মোড়। চালানটা ওনার ওই ভ্যান বাবুদের হাতে যাবে না? হ্যাঁ, ভ্যানের সঙ্গে যাবে। চালান ফোন নম্বরটা বলুন। হ্যাঁ, 960 960 95 34 33 7। এনসিএমটা হচ্ছে আমার বাবুর নামে দেন, আর আমাদের ভাষাটার নামটা একটু পছন্দ ছাড়া হবে। দেখো না কত সুন্দর সিনারিটা, দেখো। হ্যাঁ, না ঠিক আছে, ওই সাইজও ভালো, ঠিক আছে। ওই কৃষ্ণমাটা একদিন যাবে। হ্যাঁ, একদিন ওইটা একবার ট্রাই করি। হ্যাঁ, দেখে আবার তার সাইজ, হ্যাঁ সাইজও বড়, তারপর এটা তো আরো এবং এখানে হ্যাঁ মেনটা কৃষ্ণমাটা বললাম কি এলাকার মধ্যে তখন আমি তো একবার নিউজ অফিসে একটা নিলাম, বললাম সে বললো আমরা বলছি এখান থেকে কি সব সময় নেবে? তাহলে এই যে পাকা রসিদটা নেওয়া হলো না, এখান থেকে তো সবসময় নেওয়া হবে এমন কোনো মানে নেই। ওরা করে দেয়, ওরা একটা পাকা চালান, জিএসটি চালান পরে ওরাও করে দিবে, সেই রড দোকানেও করে দিবে, ও আছে, সিস্টেম আছে।
টিকিটের এই ফার্স্ট কাজ, এর আগে 5 টিকিটের গাড়ি খাই বুঝেছি। হ্যাঁ ওটা টিয়ারটা আমি দিয়েছি, আর টিয়ারটা কি হলো, যে টিয়ারটা ছিল তার থেকে কম দেখাচ্ছে না, বাটনটা বেশি ভালো ছিল। কিন্তু এই যে বিএলের টিকারে দেখতে একটু কম আছে, রেটিংটাও কম দিতেছে, এই চেষ্টা কি ও হ্যাঁ ওখানে তো কোম্পানিতে টিয়ার রেট লেখা। এই চিমনির ইটটা আবার তৈরি হয় অনেক উন্নত মানের। হুম এই যে চিমনি যে তৈরি হয়েছে ইটটা, হুম এটাই সাধারণ ইট না, হুম এটা আরো উন্নত মানের ইট। ও ওর যা লোড আছে সেই লোড ক্যাপাসিটি করে ইটটা বানানো হবে। আর না কি বলে? যখন ওখানে লোডিং হচ্ছিল কন্টেনারে তখন এই মালটা ওঠেনি। বের করেছো? বসে পড়ুন বসে পড়ুন। লোকটা খোলা আছে। চলো। যা চলে যান, এবার চলে যাবে। তাও কাদায় চলে যান। একটা গেট লাগানো, গেটটা লাগাতে হবে। একদিন কাপাসবাড়ি যাবো, কাপাসবাড়ি গিয়ে কৃষ্ণা ভাটাটা দেখে আসতে হবে একটা।
মোটা বালি নাকি এই সোলিং টোলিং এর কাজে নাকি ভালো বলে? কোনটা? মোটা বালি মোটা বালি না সাদা বালি? না, আচ্ছা, এই যে বালিটা এসছে হ্যাঁ এটা স্যাটিসফ্যাক্টরি তো? হ্যাঁ এইরকমই আসবে বালি, এই তো সব বালি, এই যে এই বালি, এটা তো অনেক গুটি আছে। বলছি একটু বড় দানার বালি হলে নাকি ভালো হয় বলে? না বড় দানা তো, কত বড় দানা? না আমার আইডিয়া নেই, আমি বলুন যেটা এসছে আমার ঠিকঠাক এসছে কিনা ব্যাস আমার এটা idea নেই। এটা মোটাও নয় আর সরুও নয়, এটা মিডিয়াম দানা এসছে, ঠিক আছে। এটাতে যখন মোটা দানা হবে তাতে দেখবেন ওই যে কুচি কালো জিনিসটা বেশি থাকবে, আচ্ছা হ্যাঁ, আর সেটা হচ্ছে এর বালি, এই যে এই ধরনের বালি দেখুন, হ্যাঁ, আর ওটা ফ্রেশ মাল পাওয়া যাবে, ওতে গুটিও বেশি নেই, কিছু নেই। আর ওগুলো সব নেটিং বালি, মানে নেটে ছাঁকা হচ্ছে, সেখানে ওই গিটি ফিটি সব চলে যাচ্ছে, আচ্ছা আর সেই বালিটা লোড দিচ্ছে। মানে ফ্রেশ ওখানে আমার আর বেশি কিছু বেরোবে না, না ও তো ওয়েস্টেজ বেশি কিছু বেরোবে না। চালনির চালালে কিছু বেরোবে না সেরকম। পাঁচশোর বেশি আসবে তো? হ্যাঁ 500 বেশি আছে তো, ও 12 চাকা গাড়ি, লম্বা আছে 20 ফুট, এতে হিসাব করে না, 20 ফুট বাই হচ্ছে আপনার 7 ফুট চওড়া, 7.5 ফুট চওড়া লরির, আর 5 ফুট হাইটের মাল এসছে। 140 ইন্টু 5 140 ইন্টু 5 90, 14 5 70, 5 140, হ্যাঁ 140